হ্যালো ব্রিয়স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য এলএস জাফর গেমিং নিয়ে আসলো আর একটি অসাম ভিডিও। সো শুরু করা যাক। তো ব্রিয়স, আগে আমি খুলবো কোনটা, মাঝখানেরটা খুলবো। দেখি মাঝখানেরটা খোলার পরে এখন আমি উপরেরটা খুলবো। হ্যাঁ, খুলে গেছে। তো ভিউয়ার্স, আসলে আমার ডায়মন্ড শেষ হয়ে গেছে। অল্প কয়েকটা করছিলাম টপ আপ, তো আবার আমি টপ আপ করছি, টপ আপ করে আসলাম। দেখি এবার কি করে। ও মাই গড, এগুলি কি দিচ্ছে গেরিনা! আরে আর এবার তো পাবোই, এবার দিবেই, কারণ হলো শেষ, স্পিন শেষ, এটা তো দিতেই হবে তাদের। এবার করব, এই পেয়ে গেছি। তো অনেক, তো ভিউয়ার্স 9